বাবু, সাদা চামড়ার লোক আবার বাংলা বলে নাকি? আমার কিন্তু সেই সাহেবকে খুব দেখতে ইচ্ছে করছে। ওই তো এসে গেছে সাহেব। আমরা সবাই আপনার সম্বন্ধে এত শুনেছি যে মন্ত্রী মশাইয়ের কাছ থেকে নিশ্চয়ই। তাছাড়া আর কার কাছ থেকে শুনবো? মন্ত্রী মশাই তো একমাত্র আপনাকে চেনেন। এরপর থেকে আপনারাও আমাকে চিনিয়া যাইবেন। তাই নাকি? কিন্তু কিন্তু কিভাবে? সত্যি তো, কিভাবে সবাই তোমাকে চিনে যাবে? মন্ত্রী মশাই, আপনি কাজটার কথা বলিয়াছেন কি সকলকে? না, শুধু কাজের কথাটা বলেছি, কিন্তু কি কাজ সেটা বলেছি আপনি এলেই বলবেন। গুড গুড, ভেরি গুড, ভেরি গুড। এখন ব্যাপারটা হইতেছে কি, আমি একটা বিজ্ঞান আবিষ্কার করিয়াছি, যাহাতে কাগজ তৈরি করা অনেক অনেক সহজ হইয়া যায়। বলো কি গো? হ্যাঁ, কাগজ তৈরি সহজ হয়ে যাবে। কিন্তু কি করে সাহেব? ওয়েল, বলছি এত তাড়া কিসের গোপাল? সাহেব তো আর পালিয়ে যাচ্ছে না। তবু আর যে দর্শ হইছে না শোনা। আসলে হইতেছে কি, আমি এঁটেল মাটি থেকে কাগজ তৈরি করার পদ্ধতি আবিষ্কার করিয়া ফেলিয়াছি। তাই নাকি? একেবারে আবিষ্কার। মানে তো সাহেব শুধু সাহেব নয়, একেবারে খাঁটি বিজ্ঞানী। না না মহারাজ, ইনি তো শুধু বিজ্ঞানী নন, ইনি একেবারে আবিষ্কারক। হ্যাঁ, বিজ্ঞানী, ঠিক বলেছো একেবারে। কিন্তু কি করে ব্যাপারটা? তুমিও কিছু লাগাবে নাকি স্বর্ণ মুদ্রা? অবশ্যই, সেই জন্যই তো আশা। তাহলে তুমি 50,000-এর মতো দাও। আর আপনি? আমিও লাগাবো 50-এর মতো। বাহ, এ তো অতি উত্তম। শুধু তাই নয়, সেনাপতি, সভাকবি, বিজ্ঞানী সবাই 50,000-এর মতো করে লাগাতে রাজি হয়েছে। তাই নাকি? হ্যাঁ, সব নিয়ে মোট 5 লক্ষের মতো স্বর্ণ মুদ্রা হচ্ছে। তাহলে তো বিশাল কারখানা হবে। হ্যাঁ, আর আমরাও সকলে আমাদের স্বর্ণ মুদ্রা 1.5 গুণ করে ফেলবো। আমি তাহলে আসি মন্ত্রী মশাই। হ্যাঁ হ্যাঁ, এসো। আমার মনে হচ্ছে তুমি যে বৃহস্পতি, তাহলে গোপাল কিনা নিজে থেকে এসে পয়সা দেবে বলে। হ্যাঁ, সুপ্রভাত মহারাজ, সুপ্রভাত। সুপ্রভাত। তা তোমার ওই কারখানার কাজ কবে থেকে শুরু করবে? যত তাড়াতাড়ি শুরু করা। সব কারখানা টারখানা সব ভুয়ো। ভাই বাস, তাহলে পুরোটাই লাভ। ও কি আনন্দ! পুরোটা তোমার নয়। না না, সে কথা বলছি না, আপনাকে বাদ দিয়ে। শুধু আমি নয়, ভাগিদার আছে। যা স্বর্ণ মুদ্রা আসছে সেগুলো আমি, তুমি আর ওই সাহেব ভাগ করে নেব। কিন্তু কারখানা? ও সাহেব একটা ঠিক বুঝিয়ে দেবে। আর আমি কি করব? তুমি আবার কি করবে? শুধু সাহেবের কথায় সায় দিয়ে যাবে। ব্যাস, এত সহজে, এত তাড়াতাড়ি এত স্বর্ণ মুদ্রা আমাদের হয়ে যাবে? আজকে হ্যাঁ, এত বড় ভুঁড়ি বাগিয়েছো, কিন্তু মহারাজের কানে ছুটির কথাটা বলে এসো। না না, এখন তুলতে পারবো না। ছুটির কথা বললেই মহারাজ এক করে উঠবে। তা সে একই করুক আর এক করে কামড়েই দিই, তবুও তোমার যেতে হবে। তাহলে আমি কিন্তু অনর্থ করে দেবো বলে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো গিন্নি, সকালবেলাতেই আবার অনর্থের কথা তুলবে না বলে দিচ্ছি। কাঁদবো না, পারবো না, খাবো না, ঘরে ক্ষীর তুলে অনশনের জীবন দেবো বলে দিলাম। সামান্য বাপের বাড়ি যাওয়া নিয়ে? কি বললে? সামান্য? আমার বাপের বাড়ি যাওয়াটা সামান্য? তাহলে কান খুলে শুনে নাও, এবারে যদি আমায় বাপের। কিন্তু ছুটি? ও তোমার মহারাজ ঠিক দিয়ে দেবে। ব্যাপারটা তুমি ঠিক বুঝতে পারছো না রানী। কদিন যা কাজের চাপ না। রাখো তো কাজের চাপ। গোপালকে 1 সপ্তাহ ছুটি দিলে তোমার রাজকার্য কিচ্ছুটি আটকাবে না।
গোপাল, তুমি বাঁধা ছাদা শুরু করে দাও। এই তো বড় বিপদে ফেলে দিলেন রানীমা। এই কথা বলছো কেন? বিপদ নয়, শ্বশুর বাড়ি যাওয়া মানেই তো আমার মরণ আর পয়সার শ্রাদ্ধ। কিরকম? এই যাওয়া আসার গাড়ি ভাড়া, তারপর মাছটা, মিষ্টিটা, শাশুড়ির শাড়িটা, গামছাটা। তাহলে খরচের ভয়ে শ্বশুর বাড়ি যাবে না? আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়ি গেলে তো কদিন যত্ন আত্তি পাবে, ভালো মন্দ খেতে, ভালো লাল পেড়ে শাড়ি, দুটো সবুজ পেড়ে শাড়ি, তিনটে ধুতি, তিনটে ফতুয়া। এই নাও 150 টাকা হলো। এই নাও টাকা। যা, টাকা তো বাড়িতে বলে ফেলে এসেছি গো। ও ঠিক আছে, আমি গোপাল দাদার থেকে নিয়ে নেব, তুমি এগুলো নিয়ে যাও। আচ্ছা চলি, হ্যাঁ। তাড়াতাড়ি বাড়ি গিয়ে এগুলোকে ভালো করে লুকিয়ে রাখতে হবে। ফতুয়ার পকেট থেকে কি যেন একটা বের করে বিছানার তলায় লুকিয়ে রাখলো। হুম হুম হুম, মনে হচ্ছে টাকার থলি। ঠিক আছে ঠিক আছে, আরো একটু আঙুল কি করে বকাতে হয় সেটা আমিও জানি। যাক বাবা, মোহরগুলোকে লুকিয়ে রাখা গেল। এমনিকে এই মোহরের কথা কিছুতেই জানতে দেওয়া যাবে না। না, আর রাগ করে থাকতে হবে না, এবার খেতে বসো। হ্যাঁ কি গো, বসো না, সবের কথা ভুলে যাও গো। যাই, হাতটা ধুয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এসো। হ্যাঁ